একটি বিবাহিত মেয়ের বিয়ের পর তার মাকে বলা কিছু কথা। সেই ছোটবেলা থেকে ৮-১০টি মেয়ের মতো আমারও বিয়ে সম্পর্কে ছিল কৌতূহল। ভাবতাম বিয়ে মানেই কত আনন্দ, বিয়ে মানেই কত মজা, প্রিয় মানুষের সাথে আনন্দে থাকা। কিন্তু এখন যখন বিয়ে হয়ে গেছে, এখন বুঝতে পারছি বিয়ে মানেই সুখের চাদরে শুয়ে থাকা নয়। বিয়ে মানেই বরের সাথে হাসি আনন্দে দিন কাটানো নয়। বিয়ে মানেই অনেক দায়িত্ব পালন করা, সকল পরিস্থিতিতে নিজেকে খাপ খাইয়ে নেওয়া। যখন নিজের বাড়িতে ছিলাম তখন নিজের ইচ্ছা মতো ঘুমাতাম, নিজের ইচ্ছা মতো ঘুম থেকে উঠতাম, নিজের ইচ্ছা মতো ঘুরে বেড়াতাম। এখন আমাকে সবার আগে ঘুম থেকে উঠতে হয়। নিজেকে নিয়ে ভাবলে চলবে না, সবার খেয়াল রাখতে হয়। জানো মা, রাগ করে বসে থাকলে এখন আর কেউ আমাকে খাইয়েও দেয় না, তোমার মতো করে কেউ আর আদর করে না। এখন আর কেউ আমায় মা বলে ডাকে না, আমার ইচ্ছাগুলোকে পূর্ণ করে না। না খেয়ে থাকলেও এখন আর কেউ মুখে তুলে খাইয়ে দেয় না। খুব মনে পড়ে ছোটবেলার সেই খেলার দিনগুলোর কথা, যখন বুঝতাম না জীবনের মানে, কষ্ট কাকে বলে বুঝিনি তখন। কিন্তু এখন মনে হচ্ছে জীবনটা আসলেই অনেক কষ্টের। নিজের আপন মানুষগুলোকে ছাড়া থাকতে কতটা কষ্ট হয়, সেটা এখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। এখন এইসব যখন ভাবি তখন আমার খুব খারাপ লাগে, আর মনে মনে বলি কেন যে বিয়ে করলাম। খুব ইচ্ছে করে তোমাদের কাছে ছুটে যাই, ভালোই তো ছিলাম তোমাদের কাছে। ফিরে গিয়ে তোমাদের জ্বালাতে খুব ইচ্ছে করে। ভাইয়ের সাথে খুনসুটি করা দিনগুলো খুব মিস করি, বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার দিনগুলো খুব মিস করি। খুব ইচ্ছে করে আগের মতো করে তোমার কোলে মাথা রেখে ঘুমাতে। ঠিক তখনই তোমার কথা মনে পড়ে মা, তুমিও তো কত কষ্ট করেছো, অনেক ত্যাগ স্বীকার করেছো, হাজারো খারাপ পরিস্থিতিতে নিজেকে খাপ খাইয়ে নিয়েছো। সেই ছোটবেলা থেকে কত কষ্ট করে আমাদের বড় করেছো, পরিবারের সবগুলো মানুষকে আগলে রেখেছো, নিজে না খেয়েও আমাদের মুখে খাবার তুলে দিয়েছো। নিজের চাওয়া পাওয়াগুলোকে অপূর্ণ রেখে আমাদের চাওয়া পাওয়াগুলো পূর্ণ করেছো। যখন এইগুলো চিন্তা করি তখন নিজেকে একটু শান্ত করি। আমি তো তোমার মেয়ে, তুমি যেহেতু পেরেছো আমাকেও পারতে হবে। জীবন যুদ্ধে জিততেই হবে। তোমার কর্তব্য, তোমার ত্যাগ নিষ্ঠা আমার কাছে আদর্শ। ভালো থেকো মা।